আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টির জন্য গন্তব্যস্থলে যেতে পারছি না। আমাদের যাওয়ার গন্তব্য ছিল মুন্সিগঞ্জের পদ্ম হেমধাম, কিন্তু বৃষ্টির কারণে রাস্তায় আটকে গেলাম। তো বৃষ্টি কমার পরে আমরা বক্তাবলী ঘাট পার হয়ে বক্তাবলী নদীর ওই পার গেলাম। তো যাওয়ার পর রাস্তার পাশে দেখলাম যে ধান ক্ষেত, এত সুন্দর সবুজ ধান ক্ষেত, এখনও ধান হয় নাই। তো মাঝখানে দেখলাম এটা। তারপরে আমরা পদ্ম হেমদামের উদ্দেশ্যে রওনা দিলাম। তো পথিমধ্যে এই ওখানে যাওয়ার জন্য একটা ব্রিজ আছে, বড় একটা ব্রিজ। তো ব্রিজে ওঠার পরে আমরা যখন লোকেশন দেখলাম তখন বুঝতে পারলাম যে ব্রিজের ওই পার দিয়ে যাওয়া যায় না, অর্থাৎ ব্রিজের নিচে দিয়েই পদ্ম হেমদাম যাওয়ার যে রাস্তাটা। আর আরেকটা কথা বলি, পদ্ম হেমদাম হলো এটা হলো লালনের আখড়া বলে আর কি, যে ফকির লালন শাহের ভক্ত যারা আছে, ভক্ত অনুরক্ত, তারা ওইখানে বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের অনুষ্ঠান করে থাকে। তো আমরা এখানেই যাওয়ার জন্য মূলত বের হয়েছিলাম। এখন আছি ব্রিজের উপরে। ব্রিজের দুইটা পাশ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এক পাশে এক পাশে নদী, আরেক পাশে সবুজ গাছ, সাথে নদী আছে। দেখতে পাচ্ছেন নিচের রাস্তাটা, ওই রাস্তা দিয়ে যাওয়া লাগে পদ্ম হেমদাম। ব্রিজটা অনেক সুন্দর। আমরা কিছুক্ষণ এখন অবস্থান করি। এই যে ওই পাশে অনেক গাছ, আর এটা আমাদের সাইকেল। দেখতে পাচ্ছেন কি সুন্দর, দুই দিকে শুধু সবুজ গাছ আর গাছ, যা আপনার চোখকে শীতল করবে। অনেক সুন্দর। আর এই সম্পূর্ণ রাস্তার ডান পাশে মূলত একটা নদী, যেটা মূলত ধলেশ্বরী নদীর একটা শাখা। অনেকে এটাকে ইসামতি নদী বলে। তারপরে জানি না আমরা কতটুকু সত্য, এটা কি ইসামতি নদী নাকি ধলেশ্বরী নদী, কিন্তু ধলেশ্বরী নদীর একটা শাখা এটা। দেখেন কি সুন্দর বাঁশঝাড়, কি ঘন গাছ, অনেক সবুজ, পাতাগুলো অনেক সবুজ, নতুন পাতা, বর্ষার শেষ দিক, ভাদ্র আশ্বিন মাস। তো আমরা যাচ্ছি, আপনারা দেখতে থাকেন। এবং কেমন লাগলো ভিডিওটা সেটাও জানাবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে থাকবেন। আমরা চেষ্টা করব প্রতি সপ্তাহে একটি করে ভিডিও দেওয়ার জন্য। নারায়ণগঞ্জের আশেপাশের জেলা মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এবং ঢাকা, সাভার, কেরানীগঞ্জ, এই অঞ্চলগুলোর মধ্যে বিভিন্ন পর্যটন স্পটগুলো দেখানোর জন্য চেষ্টা করব। দেখতে পাচ্ছেন একটি সুন্দর গ্রামের পাশ দিয়ে বয়ে চলা রাস্তা এবং নদী। আমরা এসে পড়েছি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে, সেটা হলো পদ্ম হেমদাম। ঢোকার জন্য যে রাস্তাটা, ফটকের দুই পাশে দুইটি একতারা আকৃতির স্ট্যাচু। আর এই যে বটগাছের চারোদিকে পাকা করা আছে বসার জন্য, অনুষ্ঠান করার জন্য। এখানে একটা ঘরের পাশ দিয়ে দেখতে পাচ্ছেন একটি বট গাছ। এখানে আরেকটা দোতলা ঘর, এটা কাঠের দোতলা। আর এই যে প্রধান বট গাছটা, মানে এখানে আসলে মনে হবে যে কিছুটা ভুতুড়ে জায়গার মতন, রাতের বেলা আরো বেশি ভয়ঙ্কর। দেখতে পাচ্ছেন বছরের বিভিন্ন সময় যে তাদের বিভিন্ন অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানের যে ছবিগুলা এখানে আছে। এটা দিলে মনে করবো না যে ডাইরেক্ট লাইভ শুতে আছি।
এই যে এই বট গাছটা, যেটা কিছুক্ষণ আগে দেখলেন, এই বট গাছের নিচে তাদের অনুষ্ঠান হয়। আর নদীর পাড়ে ছোট শিশুরা দেখেন কিভাবে খেলা করছে গাছের মধ্যে বাঁদরের মতন ঝুলে ঝুলে। আচ্ছা, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন হলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। খারাপ হলেও বলবেন, ভালো হলেও বলবেন। আর ভিডিও দেখতে চান কিনা সেটা বলবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।